হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একটি শহরে বাস করত রতনবাবু। সে নতুন একটা গাড়ি কিনেছে। সদ্য নতুন কেনা গাড়িটা যখন বাসার নিচে পার্কিং করে রতনবাবু পরিষ্কার করছিলেন, তখন তার 6 বছরের আদরের ছেলেটা তার কাছে আসে এবং লোহার একটা কিছু দিয়ে চকচকে গাড়িটাতে কিছু লিখছিল। খুব শখের গাড়ি, তাই আর রাগ সামলাতে না পেরে ছেলের হাতের উপর রতনবাবুর হাতে থাকা জিনিসটা দিয়ে আঘাত করলেন। রাগের মাথায় রতনবাবু খেয়ালই করেননি যা দিয়ে আঘাত করেছেন সেটা ছিল লোহার একটা পাইপ। তার ছোট্ট ছেলেটা ব্যথায় কান্না করছিল। ছেলেটাকে নিয়ে রতনবাবু হাসপাতালে ছুটলেন। রতনবাবুর ছেলেটা যখন হাসপাতালের বেডে শুয়ে ঘুমাচ্ছিল, রতনবাবু তখন ওর পাশে বসেই কাঁদছিল। লোহার আঘাতে ছেলেটার 4টা আঙুল ভেঙে গেছে, আর ঠিক হবে না কখনো। সে আর কোনো দিন লিখতেও পারবে না। রতনবাবুর চোখের জল তার ছেলের গালের উপর পড়ায় তার ঘুম ভেঙে যায়। ব্যান্ডেজ করা হাতের দিকে তাকিয়ে রতনবাবুকে তার ছেলে বলে, সরি বাবা, আমি আর গাড়ির ওপর কখনোই লিখব না। আচ্ছা বাবা, তাহলে কি আমার আঙুলগুলো আবার আগের মতো হবে? ছেলের মুখে এই কথা শুনে রতনবাবু আর কান্না ধরে রাখতে পারলেন না। সে ছেলের কাছ থেকে উঠে বাইরে বেরিয়ে এলেন। বাসায় ফিরে এসে পুরো গাড়িটা দুমড়ে মুচড়ে ভেঙে ফেললেন। তারপর ক্লান্ত হয়ে যখন বসে পড়লেন, তখন রতনবাবুর চোখে পড়ে গাড়ির গায়ে তার ছেলের লেখাটার উপর। তাতে লেখা ছিল, লাভ ইউ ড্যাড। পরদিন সকালে সেই হতভাগ্য বাবা ভীষণ কষ্টে আত্মহত্যা করেন। তার নিথর দেহের পাশে একটা চিরকুট পড়েছিল, আর তাতে লেখা ছিল, অ্যাঙ্গার অ্যান্ড লাভ হ্যাভ নো লিমিটস, দ্য চয়েস ইজ ইয়োর। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে রাগ পরিহার করুন, অশান্ত না হয়ে একটু ধৈর্য ধরুন, তা না হলে ফলাফল হবে ভয়ঙ্কর। রাগ করে কখনোই এমন কিছু করবেন না যাতে আপনাকে এর জন্য পরে পস্তাতে হয়। তাই ভেবেচিন্তে করুন, রাগের মাথায় কম বলুন, চুপচাপ থাকার চেষ্টা করুন, দেখবেন সব ভালোই হবে। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।